হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি পাক পারওয়াজের ফ্যান নিয়ে আসলাম। মডেল নাম্বার হচ্ছে ফরচুন। তো এটা এতদিন কিন্তু স্টক ছিল না, আবার আমাদের একটা স্টক ছিল, এটা শেষ হওয়ার পরে কিন্তু আবার নতুন করে এখন কিন্তু পুরো 5টা কালারই পাবেন। কাঠ কালার, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার অ্যান্ড চিতা কালার। 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় 4 পাকার মধ্যে 5টা কালার কিন্তু একমাত্র পাক পারওয়াজ কোম্পানি নিয়ে আসলো। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে আগে নেন, কারণ হচ্ছে এই পাক পারওয়াজ ফ্যানগুলো অনেক চলে এন, আর সবচেয়ে হাই হাই কোয়ালিটির মধ্যে সবচেয়ে ভালো মানের ফ্যান অ্যান্ড সাউন্ডলেস। আমি 100% গ্যারান্টি দিতে পারবো যে কোনো সাউন্ড হবে না। সাউন্ডলেস সিলিং ফ্যানের মধ্যে একমাত্র পাক পারওয়াজই। তো এটার আমি যে বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান, মডেল নাম্বার হচ্ছে ফরচুন। এটার টোটাল 5টা কালার। 5টা কালার কিন্তু 2023-এর মধ্যে। কিছু কিছু দেখবেন আপনার কিছু কিছু লোকাল প্রোডাক্ট আছে, সেমগুলো লোকাল কিছু কিছু কোম্পানির দাম কমায় দেয়, সে কিন্তু লোকাল অরিজিনাল লোকাল সেগুলো কিন্তু অবশ্যই যাচাই বাছাই করার কিন্তু দায়িত্ব আপনাদের। তো সবার একটি কথা বলবো, পাক পারওয়াজের অরিজিনাল সিলিং ফ্যান কিনেন, রাজকীয় 4 পাকার মধ্যে, অ্যান্ড প্রত্যেকটা পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। তো অ্যালুমিনিয়ামের পাকার কারণে কিন্তু আপনার কোনোটাই জং দেবেন। দেখেন কোনো সব যে দেখেন আমি চুমুক, প্রত্যেকটা কিন্তু আমি চুমুক ধরে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু আমি চুমুক ধরাই দিছি। আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। যখন ফ্যানটা ঘুরবে সেক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন দেখেন ফ্যানটা ঘুরলে কতটা রাজকীয় লাগে দেখেন ভিউয়ার্স। আর ফুল ডিজাইনটা কিন্তু গোল্ডেনের মধ্যে কাজ করার কারণে কিন্তু ফ্যানগুলো দেখতে সুন্দর। আর দেখেন এটার আরপিএমটা আমি একটা বলে দিই, এটা হচ্ছে 340 আরপিএম, এই সর্বপ্রথম কিন্তু। আর বিদ্যুৎ বিল সবচেয়ে কম, মাত্র 75 ওয়াট, 56 ইঞ্চি। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু 56 ইঞ্চি। তো অনেকে একটা কথা বলতে যে সুনীল ভাই, আমরা দেখতাম যে কিছু কিছু ফ্যান আছে, যেমন আপনার ফ্যান চলতেছে ডিজাইন খুলে যেতেছে। তো আজকে কিন্তু 2023-এর মধ্যে কিন্তু পাক পারওয়াজ আপডেট একটা করলো, ফ্যান যতদিন ডিজাইন ততদিন। প্রত্যেকটা স্ক্রু সিস্টেম দেখেন, আর প্রত্যেকটাতে স্ক্রু সিস্টেম দেখেন, কোনোটা খোলার কোনো সময়, যেমন এগুলাতে কিন্তু আগে ছিল আপনার জাস্ট আঠা লাগানো, যেমন এটা ছিল দেখবেন আঠা লাগানো, এগুলো কিন্তু প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। আর এগুলোতে কিন্তু ছিল আগে আঠা লাগানো, এটাও কিন্তু স্ক্রু সিস্টেম। তো পাক পারওয়াজের মধ্যে ফরচুন মডেলটা কিন্তু আপডেট করা অ্যান্ড 5টা কালার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। তো এর মধ্যে আমি বলে দিচ্ছি যে অরিজিনাল কীভাবে চিনবেন সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন, এই যে পাক পারওয়াজ খোদাই করা লেখা থাকবে, 340 আরপিএম লেখা থাকবে। তারপরে হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখেন, আমি একটা জিনিস দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, তো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার লেখা থাকছে 340 আরপিএম, 75 ওয়াট, আর হচ্ছে যে 100% কপারেট গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা যেমন পাক পারওয়াজ খোদাই করে লেখা আছে, 2023 খোদাই করে লেখা আছে, সবগুলো কিন্তু দেখে বুঝে নেবেন। আর পাক পারওয়াজের মধ্যে সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান হচ্ছে ফরচুন মডেল। আপনি অন্যান্য ফ্যানগুলো লাগাবেন, আমি 100% গ্যারান্টি দিতে পারবো যে সাউন্ডলেস, যদি কোনো শব্দ হয় সেক্ষেত্রে আমি আপনাকে চেঞ্জ করে দেবো, 100% গ্যারান্টি সহ এটা। কারণ আমার নিজের বাসায় আমি এটা ইউজ করি, যে পাক পারওয়াজ এত সুন্দর স্মুথ বাতাস, যে 4 পাকার মধ্যে এত সুন্দর একটা ফ্যান হয় সেটা আমি হয়তো আগে জানতাম না, কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান। তো দেখেন এটা আগে আগে কিন্তু সব দেশে কিন্তু ইনপুট হচ্ছে, এখন কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু পাক পারওয়াজটা ইনপুট হচ্ছে। পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান। আর কত আরপিএম থেকে আমি দেখাই দিলাম, তো সব কিছুই দেখাই দিলাম। 5টা কালার নতুন 2023-এর মধ্যে। এটার সাথে কী কী পাবেন, এটার সাথে 2টা ক্যানাপি পাবেন, এই যে পাক পারওয়াজের 2টা ক্যানাপি পাবেন। তারপরে হচ্ছে স্টিকের সাথে রডটা, যেমন কালোর সাথে সাদার সাথে সাদা স্টিকের রড, কালোর সাথে কালো স্টিকের রড। তো প্রত্যেকটার সাথে যেটা পাবেন ওটা পেয়ে যাবেন। আর এটার সাথে পারবেন আপনার 20 বছরের ওয়ারেন্টি কার্ড। অবশ্যই যদি পাকিস্তানি অরিজিনাল পাক পারওয়াজের সিলিং ফ্যানগুলো কিনেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাতে 2023 খোদাই করা থাকবে, 2023 খোদাই করা থাকবে। আর প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন। যেমন এটা হচ্ছে কাঠ কালার মধ্যে, ডিজাইনটা দেখেন কতটা লুক, 2023-এর মধ্যে গোল্ডেনের মধ্যে কতটা সুন্দর গোল্ডেনের ডিজাইন করানো। আর প্রত্যেকটা কিন্তু ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান, ব্ল্যাক কালার আছে। এটা কিন্তু 2023-এর মধ্যে চিতা মডেল, যেটা অনেকে বলতে চাই সুনীল ভাই আমরা চিতা মডেল বা চাক্কু পাকা দেখেন। তো আজকে একসাথে এটা অ্যাভেলেবেল থাকে না, তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই একটু দ্রুত করবেন। আর আমাদের 3 দিনের একটা অফার চলতেছে, তো 3 দিনের অফারে কিন্তু আমি একটা ধামাকা প্রাইস দেবো। আর ধামাকা প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এ100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তারা আমাদের সময় শিখাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সে সাথে যোগাযোগ করতে স্ক্রিনে তার নাম্বার দিতে সে যদি। আর প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে। তো আজকে যেটা ধামাকাটা প্রাইস দেবে, দামাকার প্রাইস থাকবে 3 দিনের জন্য, এটা অফার থাকবে মাত্র 8,200 টাকা।
8,200 টাকার মধ্যে এই কাঠ কালার, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার অ্যান্ড চিতা কালার। অন্যান্য ভিডিওতে দেখবেন হাজার গুণে প্রত্যেকটা ফ্যানে 500 থেকে 400 টাকা কম পাবেন ওরিয়ন ইলেকট্রনিক্সে সবসময়। আর সরাসরি আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো। আর আমার কথা হচ্ছে দেখে শুনে নেন, সবচেয়ে বেস্ট সিলিং ফ্যান কিনেন অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান কিনেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেবো। বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।